ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱥᱯᱳᱨᱴᱥ ᱡᱟᱨᱱᱟᱞᱤᱥᱴ ᱠᱞᱟᱵᱟᱜ ᱥᱟᱯᱲᱟᱣ ᱟᱠᱟᱱ Marlin Rice 5-a-side knockout media football tournament ᱨᱮ ᱯᱩᱭᱞᱩ ᱫᱷᱟᱣ ᱫᱟᱣ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱵᱟᱡᱤᱢᱟᱛ ᱠᱮᱫᱟ ᱠᱚ ᱴᱨᱟᱭᱤᱵᱽ ᱴᱤᱵᱷᱤ᱾ ᱯᱷᱟᱭᱱᱟᱞ ᱨᱮ ᱟᱨᱳᱦᱤ ᱱᱤᱭᱩᱡᱽ ᱴᱷᱮᱱ ᱴᱨᱟᱭᱵᱮᱠᱟᱨ ᱨᱮ ᱦᱟᱨᱟᱣ ᱠᱟᱛᱮ ᱨᱟᱱᱟᱨᱥ ᱮᱱᱟ ᱠᱚ ᱴᱨᱟᱭᱤᱵᱽ ᱴᱤᱵᱷᱤ ᱨᱮᱱ ᱴᱤᱢ᱾ ᱯᱷᱟᱭᱱᱟᱞ ᱢᱮᱪ ᱨᱮᱱ ᱥᱮᱨᱟ ᱠᱷᱮᱞᱳᱰᱤᱭᱟᱹ ᱟᱠᱟᱱᱟᱭ ᱴᱨᱟᱭᱤᱵᱽ ᱴᱤᱵᱷᱤ ᱨᱮᱱ ᱜᱳᱞᱠᱤᱯᱟᱨ ᱵᱚᱨᱩᱱ ᱵᱷᱟᱱᱰᱟᱨᱤ᱾ ᱥᱮᱢᱤ ᱯᱷᱟᱭᱱᱟᱞ ᱨᱮ ᱠᱚᱵᱤᱞᱟᱞ ᱢᱟᱱᱰᱤᱭᱟᱜ ᱠᱚᱨᱟᱣ ᱟᱠᱟᱫ ᱜᱳᱞ ᱨᱮ ᱱᱤᱭᱩᱡᱽ ᱴᱟᱭᱤᱢ 1-0 ᱜᱳᱞ ᱨᱮ ᱦᱟᱨᱟᱣ ᱠᱟᱛᱮ ᱯᱷᱟᱭᱱᱟᱞ ᱨᱮᱠᱚ ᱨᱟᱠᱟᱵ ᱞᱮᱱ ᱛᱟᱦᱮᱱᱟ ᱴᱨᱟᱭᱤᱵᱽ ᱴᱤᱵᱷᱤ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱨ ᱠᱟᱹᱴᱤᱡ ᱞᱟᱹᱜᱤᱫ ᱯᱷᱟᱭᱱᱟᱞ ᱨᱮ ᱵᱟᱝ ᱠᱚ ᱡᱤᱛᱠᱟᱹᱨ ᱫᱟᱲᱮᱭᱟᱫᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱴᱨᱟᱭᱤᱵᱽ ᱴᱤᱵᱷᱤᱭᱟᱜ ᱠᱷᱮᱞᱟ ᱨᱮ ᱨᱟᱠᱟᱵ ᱟᱠᱟᱱᱟ ᱠᱚ᱾ ᱴᱨᱟᱭᱤᱵᱽ ᱴᱤᱵᱷᱤᱭᱟᱜ ᱠᱷᱮᱞᱳᱰ ᱨᱮ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱠᱚ ᱥᱚᱫᱚᱨ ᱟᱠᱟᱫᱟ ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱢᱟᱨᱮ ᱠᱷᱮᱞᱳᱰᱤᱭᱟᱹ ᱠᱚᱜᱮ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱥᱮᱢᱤ ᱯᱷᱟᱭᱱᱟᱞ ᱢᱮᱪ ᱨᱮᱠᱚ ᱥᱮᱴᱮᱨ ᱞᱮᱱᱟ ᱢᱟᱨᱮ ᱡᱟᱹᱛᱤᱭᱚ ᱯᱷᱩᱴᱵᱚᱞᱟᱨ ᱢᱮᱦᱛᱟᱵ ᱦᱩᱥᱮᱱ ᱟᱨᱦᱚᱸ ᱮᱢᱟᱱ ᱠᱚ᱾ ᱟᱨ ᱮᱴᱟᱜ ᱥᱮᱱ ᱯᱨᱤᱱᱴ ᱢᱤᱰᱤᱭᱟ ᱨᱮᱱᱟᱜ ᱯᱷᱟᱭᱱᱟᱞ ᱨᱮ ᱡᱩᱜᱽ ᱥᱚᱝᱠᱷᱚ ᱦᱟᱨᱟᱣ ᱠᱟᱛᱮ ᱪᱟᱢᱯᱤᱭᱟᱱ ᱟᱠᱟᱱᱟ ᱠᱚ ᱥᱚᱝᱵᱟᱫ ᱯᱨᱚᱛᱤᱫᱤᱱ᱾ ᱥᱤᱨᱯᱟᱹ ᱪᱟᱯᱟᱞ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱨᱮ ᱥᱮᱴᱮᱨ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱢᱟᱨᱮ ᱯᱷᱩᱴᱵᱚᱞᱟᱨ ᱟᱨ ᱵᱟᱝ ᱥᱟᱝᱥᱚᱫ ᱯᱨᱚᱥᱩᱱ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ, ᱯᱨᱚᱥᱟᱱᱛᱚ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ, ᱮᱞᱵᱷᱤᱴᱳ ᱰᱤ ᱠᱩᱱᱦᱟ, ᱠᱨᱤᱥᱱᱮᱱᱫᱩ ᱨᱟᱭ ᱞᱮᱠᱟᱱ ᱢᱟᱨᱮ ᱯᱷᱩᱴᱵᱚᱞᱟᱨ ᱠᱚ᱾ যাদের সহযোগিতা এই মাঠে, আমি টুর্নামেন্ট বলবো না, বলবো যে আমরা একটা মাইন্ডটাকে একটু চেঞ্জ করতে চাইলাম, কারণ খেলায় হার জিত থাকেই। সেই মার্লিন গ্রুপকে ধন্যবাদ জানিয়ে শুরু করতে চাই, কারণ আমার সাথে ওনার বোধহয় দুদিন না তিন দিন দেখা হয়েছে। আমি মনে করি আমার ভাই, এবং উনি উদ্যোগী হয়ে বিভিন্নভাবে যেভাবে পরামর্শ দিয়েছেন যে সাংবাদিকরা এই মাঠটা কিভাবে ইউজ করতে পারে, কি কি করা যেতে পারে, উনি উৎসাহ দিচ্ছেন। যে সমস্ত, বিশেষ করে সর্বাণী, অভিষেক, এদের আমি আমার অন্তর থেকে ভালোবাসা জানাচ্ছি। আমি জানি ওদের দুজনকে রাত্রিবেলা 11টার সময় বকাবকি করেছি, সকালবেলায় বকাবকি করেছি, কিন্তু ওরা দুজনে যেভাবে, আমরা দেখলাম বিভিন্নভাবে হোয়াটসঅ্যাপে বারবার লিখেছেন, এবার এরকম টুর্নামেন্ট আমরা দেখিনি, খুব ভালো টুর্নামেন্ট হয়েছে। I think it's a very good initiative and well supported by Marlin Group. তো এই উদ্যোগটা আমার মনে হয় প্রশান্ত দা যেই কথাটা বললেন, মানে এই উদ্যোগটা we have to carry on, we have to keep it continued. এমন হতে হবে না কি এক বছর করে নেক্সট ইয়ার আর হবে না। হয়তো এই সাংবাদিকরা যারা প্রিন্ট রিপোর্টার্স আর ইলেকট্রনিক মিডিয়া যারা আছে, ওদের কাছ থেকে হয়তো ফুটবল প্রফেশনালিজম ওয়াইজ কিছু হবে না, বাট স্টিল এই যে মজা, আমি আজকে বাইরে বসে যে এত মজা পেয়েছে, আমার মনে হয় অনেক জায়গায় আমরা গেস্টে যাই, বাট এতটা আমি কোনোদিন আনন্দ পাই। বাইরে বসে খুব মজা পাচ্ছিলাম। তো সবাই যারা জিতেছে, আরোহী নিউজ অ্যান্ড প্রতিবেদী, I think you have played exceptionally well, good brand of football. ছোট মাঠ, and I think Marlin has got the best infrastructure. এই ইনফ্রাস্ট্রাকচারটাকে আমার মনে হয় we have to make more use of it. যদি আমরা বাঙালি ইয়া বাঙ্গাল থেকে যদি আরও প্লেয়ার চাই। আজকে খুব দুঃখ লাগছে, ন্যাশনাল টিম অ্যানাউন্স করার পর কোনো বাঙালি প্লেয়ারকে আমরা দেখতে পাচ্ছি না। But anyways, we are always hopeful. বাঙালি হচ্ছে, we are like tigers, so সবসময় we bounce back. So আজকে হয়তো নেই, কিন্তু নেক্সট ইয়ার হয়তো অনেক বাঙালি প্লেয়ার আমরা ইন্ডিয়া টিমে দেখতে পারবো। And we have to take this initiative as an ex-players to make sure that we promote lot of good Bengali footballers. And আমার মনে হয় বাঙালি মানে ফুটবল, ফুটবল মানে বাঙালি। আমরা ফুটবল ছাড়া কিছু বুঝতে পারি না। So once again, to the winning teams, congratulations, and to the losing teams, make a comeback for the coming year, and all the very best. And yes, অর্ঘদা, পার্থদা, যারা সবাই যারা অর্গানাইজ করেছে এই টুর্নামেন্ট, অসাধারণ organisation. Hats off to you guys. News at 9 ᱠᱷᱚᱵᱚᱨ ᱟᱠᱷᱲᱟ ᱱᱚᱰᱮ ᱜᱤᱧ ᱛᱷᱩᱠᱩᱢ ᱮᱫᱟ᱾ ᱴᱨᱟᱭᱤᱵᱽ ᱴᱤᱵᱷᱤ ᱨᱮᱱᱟᱜ ᱮᱴᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱧᱮᱞ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱧᱮᱞ ᱟᱠᱟ ᱛᱟᱦᱮᱱ ᱯᱮ ᱴᱨᱟᱭᱤᱵᱽ ᱴᱤᱵᱷᱤ᱾ ᱡᱚᱦᱟᱨ᱾